নমস্কার বন্ধুরা, অ্যাটলাস গোট ফার্মে আপনাদের স্বাগত জানাই। আমি আবির বিশ্বাস আর একটি নতুন পর্ব নিয়ে এলাম আপনাদের মাঝে। বন্ধুরা, বর্ষাকাল ছাগল খামারিদের কাছে এক কঠিন সময়। এই পর্বে এই বর্ষাকালে কোন পদ্ধতিতে ডিওয়ার্মিং করতে হবে সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই প্রতিবেদনটি শুরু করার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। নাম্বার 1, ছাগলকে ডিওয়ার্মিং করানোর আগে ছাগলের দেহের ওজন পরিমাপ করতে হবে এবং এই ওজন অনুযায়ী কিন্তু পরজীবীনাশক ওষুধের ডোজ নির্ণয় হয়। ওষুধের ফয়েলের গায়ে বিস্তারিত তথ্য দেয়া থাকে, সেটা আপনারা লক্ষ্য করে নেবেন। নাম্বার 2, ছাগলকে ডিওয়ার্মিং করাতে হবে খালি পেটে এবং সকালবেলায়। নাম্বার 3, গাভীন ছাগলকে ডিওয়ার্মিং করানোর আগে আপনার এলাকার যারা বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছে তাদের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন। বন্ধুরা, বর্ষাকাল হলো ভাইরাসের স্বর্গরাজ্য। এই সময় ছাগলের গ্রিন ফডার, বিশেষত ঘাস, লতা পাতা সহ যাবতীয় সবুজ ঘাসের দ্বারা ছাগল কৃমিতে আক্রান্ত হয়। এই জন্য বর্ষাকালে ছাগলকে ঘাস দেওয়ার আগে পটাশিয়াম পারম্যাঙ্গানেট স্প্রে করে নেবেন এবং কিছুক্ষণ পরে সেটা খেতে দেবেন। এছাড়া আরও নানান কারণে বর্ষাকালে ছাগল পরজীবীতে আক্রান্ত হয়। আমরা আগের ভিডিওতে অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। বর্ষাকালে ছাগলের টেপওয়ার্ম অর্থাৎ ফিতা কৃমি, আই ওয়ার্ম অর্থাৎ চোখের কৃমি, লাং ওয়ার্ম ফুসফুসের কৃমি, স্কিন ওয়ার্ম অর্থাৎ চামড়ার কৃমি সহ বাহ্যিক পরজীবীতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। বাহ্যিক পরজীবী, যেটাকে ইংরেজিতে একটোপ্যারাসাইট বলে, তাছাড়া হুইপ ওয়ার্ম, এই ধরনের কৃমি খাদ্যনালীর একদম শেষে তৈরি হয়ে থাকে, যার আয়তন হয় 30 থেকে 60 mm। বন্ধুরা, এবার চিকিৎসা পদ্ধতিতে আসব। শীতের শেষে গরমকাল শুরু হতেই ছাগল একটোপ্যারাসাইট অর্থাৎ বাহ্যিক পরজীবীতে আক্রান্ত হতে পারে, যেমন হুকুন, আটালি, মাইট, মেজ ইত্যাদি। এদের হাত থেকে ছাগলকে রক্ষা করতে হলে গরমের শুরুতেই আইভারমেকটিন দিতে হবে। এই ক্ষেত্রে আমি ভিরব্যাক কোম্পানির হাইটেকের খুব ভালো ফল পেয়েছি। বাহ্যিক পরজীবীর ক্ষেত্রে এই ওষুধটির রেজাল্ট খুবই ভালো। বর্ষার শুরুতেই জুনের দ্বিতীয় সপ্তাহে অ্যালবেন্ডাজল দিতে হবে। 30 দিনের ব্যবধানে আরেকবার আইভারমেকটিন বা ডোরামেকটিন করতে পারেন। শেষ বর্ষায় অর্থাৎ সেপ্টেম্বর মাসে ফেনবেন্ডাজল কম্পোজিশনের ফেন্টাস প্লাস অবশ্যই দিতে হবে, সঙ্গে লিভার টনিক চলবে। গাভীন ছাগলকে কিন্তু অ্যালবেন্ডাজল দেওয়া যাবে না, তবে ফেন্টাস প্লাস 90 দিনের ব্যবধানে বর্ষাকালে 2 বার দিতে পারেন। সুচিকিৎসা বিজ্ঞানে পরজীবীকে 2টি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো আভ্যন্তরীণ পরজীবী, যেটাকে ইংরেজিতে এন্টোপ্যারাসাইট বলে, আর একটি আছে বাহ্যিক পরজীবী, যেটাকে একটোপ্যারাসাইট বলে। আগামী পর্বে এই বাহ্যিক পরজীবী নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করব। সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার, সকলে প্রণাম নেবেন।